আব্বা দেখো কত বড় লঞ্চ। আফা দরজা খুলে দিছি বাইরন। হাত ধর। হ্যাঁ খাইছে রে, এমন আবার ডেটল দিয়ে হাত ধোয়া লাগবো। আপনাকে আবার করোনা ভাইরাস নাই তো? চুপ কর, এটা ধর। করোনা থাকলেও নাই, না থাকলেও নাই। ধন্যবাদ স্যার, ধন্যবাদ। ধন্যবাদ পরে দে, আগে আমার টাকার বাগটা দে। ভাই তোর কাছে যা কিছু ছিল তুই সবকিছু ব্যাটে লাগাই দিছস। যখন তোর কাছে আর কিছু থাকে না, তখন হারানোরও আর কিছু থাকে না। সদরঘাট থেকে লঞ্চ আর মাত্র 5 মিনিটে ছাইরা যাইবো। এই জ্যাকি জ্যাকি, তোর পোটলার ভিতরে কি? আরে বেটা, পোটলার ভিতরে করোনা ভাইরাসের মহা হোমিওপ্যাথিক ঔষধ, এক ফাইলই যথেষ্ট। মামা তাহলে তুইও শেষ পর্যন্ত মলম বিক্রেতা হয়ে গেলি? আরে বেটা, মলমই তো জীবন। দূর ও ঘোড়ার বাচ্চা সর। কি রে কইতে আইছস? তো করে দেখে তো টোকাই মনে হইতেছে। টোকাই? আপনি চিনেন আমরা কে? আমরা এলাম বিশিষ্ট মাস্ক ব্যবসায়ী। আচ্ছা স্যার, আগে বলবেন না, ঢুকেন ঢুকেন। আরে মামা ওই বলতাই তো আর বুঝে নাই, আমরা হাসপাতালের ইউজ করা মাস্ক আবার দুইয়া বিক্রি করি। কি রে মামা, সদরঘাটে এত ভিড় কেন? সরকার না কইছে সবাই কোয়ারেন্টাইনে থাকতে? আরে বেটা, এটি বাংলাদেশের মানুষ, কোয়ারেন্টাইন কেন? মরণের টাইমেও ঘরে ঢুকবো না। এত ডিজে লেকচার মারলি তো তুই কক্সবাজার যাইতেছিস কেন? ইয়ে মানে আমরা কক্সবাজার যাইতেছি মহান রাব্বুল আলামিনের উপর বিশ্বাস রেখে। হাই, আমি মফিজ খান জ্যাক। হ্যাঁ দিলি তো বেটা হাতটা নষ্ট কইরা। কইতে আইছে গুলি? মামা দেখ দেখ, কালা কালা কাতলা মাছ। দূরও বেটা, এটি তো পদ্মার ইলিশ মাছ। মামা দেখ, ওই দেখা যায় আমার এক্স গার্লফ্রেন্ডের বাড়ি। কক্সবাজার মুই আইতাছি। বিড়ির দাম নিয়ে সরকার যেমনি খেলা দিল, এখন ব্যানসন তুই আর সস্তা রাখিস বিড়ি টানতে হইতেছে। আয় হায়, তুমি কি করতেছো? আরে ভাইয়া কাছে আইছেন না, করোনা ভাইরাস হয়েছে আমার, এই জীবন রেখে আর কি লাভ? তো তোমার যে করোনা হয়েছে তুমি শিওর হইলা কেমনে? আরে গত 4 দিন ধরে পাতলা পায়খানা হইতেছে আর ব্যাপক ঠান্ডাও লাগছে। আরে এটা তো করোনার লক্ষণ না, ডায়রিয়ার লক্ষণ। ধুরো, তুমি বেশি জানো আমার থেকে, আমি ঝাঁপ দেই, এটাই ভালো। আরে আরে কই যাও? ছাড়ো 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 আমারে। আরে আমার কাছে করোনা ভাইরাসের মহা ঔষধ আছে, এক ফাইলই যথেষ্ট। আচ্ছা, প্রতি ফাইলের মূল্য? মাত্র 1999 টাকা, কিন্তু কোম্পানি প্রচারের সাথে রাখতেছি মাত্র 1699 টাকা। ধুরো, তাহলে ছাড়ো আমারে। আরে আরে কি করতেছো? আচ্ছা যাও যাও, 999 টাকা নিমুনে। ধুরো চাতা, ছাড়ো আমারে, ফ্রিতে দিলে আসি নাইলে নাই। আচ্ছা আচ্ছা যাও বাবা, ফ্রিতেই দিমুনে। হালার পুত, বন্ড ব্যবসা শুরু করছস, সাধারণ জনগণের সাথে প্রতারণা করস না? তুই এত বড় বিজ্ঞানী যে করোনা ভাইরাসের ঔষধ বের করে ফেলছস। ঔষধ খাইয়াই তো আমি সুস্থ হয়ে গেছি। আচ্ছা সত্যি? আর ওই হাতুড়ে ডাক্তারের ঔষধে বিশ্বাস নাই? এই দেখো তোমার লাগি লই আইছি আউলিয়া বাবা দেউলিয়া লকেট। এটা পড়লে করোনা কেন, কোনো ভাইরাসই তোমার কাছে আইবো না। হায় রে কপাল, আমগো দেশের মানুষ এখনো এগুলিতে বিশ্বাস করে। হাল আর বুইরা বয়সে বিমরতি ধরছে। দাদা দাদি নাকি? হ্যাঁ না, সুন্দর লাগতেছে। আরে কালকে তো এই পোলাই রোজরে করোনা খাওয়া দিছে। আরে করোনা না, করোনার ঔষধ খাইয়ে দিছে। হ হ ওইটাই। আরে আমি থাকতে আপনাকে কোনো ভরসা নাই। আপনাকে কথা চিন্তা কইরা আমার আরেক ফাইল মহা ঔষধ মুলা জুসের সাথে মিশাই দিছি, সম্পূর্ণ বিনামূল্যে। আহেন একলগে খাই একলগে মরি। Cheers! টেবিলস। হ হ আলমারি। আরে ফেলের বালতি। এই রোজ কালা কালা কাতলা মাছ দেখতে যাবা? ধুরো কি কও, আই ডোন্ট লাইক কাতলা মাছ। দাঁড়াও, তোমার একটা কবিতা শোনাই। লিটিল লিটিল কাতলা মাছ, নট গুড তরকারি, বাইচ্চা বাইচ্চা ক্যাচিং করতে মাই হইছে দেরি। বাহ, তুমি তো খুব সুন্দর ইংলিশ বলো। গুড। My English is not only good but also very good. Yeah, I understanding. You are GPA 5 and I am Ripon Video. Nice to meet you. I love you. বন্ধু তুমি একা হলে আমায় দিও ডাক, তোমার সাথে গল্প করবো আমি সারা রাত। I love you. What the ফুচকা, সামনে পদ্মা সেতুর 6 নাম্বার পিলার। আমাদের খাবার লাগবে, হ্যান্ড স্যানিটাইজারস লাগবে, মাস্ক লাগবে, সবকিছু স্টক আউট। দেশে আর কিছুই বাকি নেই। কোথা থেকে দিব তোমাদের? আমাদের মাঝে মনে হয় একটা ডিল হয়েছিল। ধরো তোমার টাকা, এই টাকা তোমাকে আমাকে কাউকেই বাঁচাতে পারবে না। যদি কিছু আমাদেরকে বাঁচাতে পারে তবে সেটি হলো আমাদের সচেতনতা।